আপনি জন্মেই ছিলেন নতুন বৌঠান হয়ে। আপনার জীবনের হাসি কান্না, আনন্দ বেদনা সবই আপনার নিজস্ব। একটি মহাকাব্য লেখা যায় অনায়াসেই, শুধু আপনার জন্য। সীতার মতো আপনি কেন আত্মহনন বেছে নিলেন? আপনার ছায়া সহচর সেই হেমবর্ণ নিশীথ রহস্য, তিনি আপনাকে নির্বাসনে রেখে আসতে পারতেন। আর কি কিছুই অনুপ্রেরণা দেওয়ার ছিল না এই আমাদের মতো টিমটিমি ফুটকিদের? আপনি তো দেখলেন জ্যোৎস্নার নীলাভ দ্যুতি আপনার সমস্ত শরীরে। জুঁইমালাও মূর্ছা যাচ্ছিল আপনার লাস্যে। স্বর্ণচাপা চুপি চুপি বলেছিল, তোমার বাহুমূলেই আমার মৃত্যু হোক। সুরমা গাঢ় হয়ে চেপে ধরেছিল আপনার আয়ত চক্ষু। ভ্রুযুগলে শ্রাবণ মেঘের বাদল। এমন সাজ, এমন রূপ দেখেই তো বলা যায় কটাক্ষে মরণ বাঁচন। আপনি স্বার্থপর। যার এত আছে, হ্যাঁ, যার এত আছে যে সমুদ্র, তার সঙ্গে আপনার মান অভিমান শুধু শুধু একটি মাত্র চিরকুট, রবির লেখা কয়েকটা লাইন। নতুনের জন্য পুরনোকে বিদায় নিতে হয়, তাই এত? ছি বৌঠান, না হয় বিরহ বিষণ্ণ কিছু গানই রেখে যেতেন। ছিল তো, ছিল তো আকুল বিরহ অপেক্ষা, প্রহরে প্রহরে কলের কোকিলের হাহাকার। হলই বা তা মিথ্যে নাটকের অনুষঙ্গ? সবই তো মজুদ ছিল। আপনিও তো মিথ্যে আশা করেছিলেন দরজায় পদধ্বনির। বিরহ ভাবনার সহায়ক তো ছিল সেই যে সরোজিনীতে ভাষা, প্রমোদ ভ্রমণও। আবহ সঙ্গীত তো ঠিক ছিল আপনার কণ্ঠে। ওই যে গান, কই সে হলো মালা গাঁথা, কই সে হলো হায়। কিন্তু সব ফেলে আপনি দুম করে মরতে গেলেন কেন? আর কি কিছুই করার ছিল না আপনার? কেউ কি দুঃখ পেয়েছিল আপনার জলপাই গাত্রবর্ণ বিষে নীল হতে দেখে? কোনো চোখ কি ভারী হয়েছিল আপনার ওই রক্তাক্ত পদচিহ্ন দেখে? কারুর হৃদয় কি ব্যথায় ভরে উঠেছিল আপনার একাকিত্বে? শুধু বড় বাড়ি ভেবেছিল এ কোনো দুঃখজনক ঘটনা নয়, নয় এ কোনো গভীর মর্মবেদনা। শুধু বড় বাড়ি ভেবেছিল এ কেচ্ছা, এ কেচ্ছাকে ধামাচাপা দেওয়া হোক যত টাকা লাগে। কেউ বোঝেনি আপনার প্রেম, আপনার অভিমান, কারণ সবই তো ওখানে আনুষ্ঠানিক। ওই যে ওই যে শির দাঁড়া সোজা, ভাব সমুদ্র স্মৃতির মন্থনে ক্লান্ত, হিসেব নিকেশ করছেন। কিভাবে পাবেন সেই অনুভূতি? আয়না তো চূর্ণ। কোন প্রতিচ্ছবিতে লিখবেন ভালোবাসায় ভোলাবো? তবু তবুও আপনি তাঁর, আপনি তাঁরই। তিনি যে আপনার রবি। কেন, কেন এক জন্মেও কি আমাদের কারুর আরশিতে নিস্তব্ধ দুপুরে হেমাঙ্গিনী হয়ে আসতে পারেন না? তাহলে জীবন স্মৃতিতে না হোক সমাধি ফলকে লিখে যেতাম, নতুন বৌঠান আমারও ছিল। তার স্বপ্নে, কৃষ্ণচূড়ার পাপড়িতে, দক্ষিণ বাতাসে আগুন ছড়িয়ে এ সমাধিক্ষেত্রে আমি চির বিশ্রামে। আমাকে বিরক্ত করবেন না।